হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটি স্যামসাংয়ের এলইডি রয়েছে। আজকে এর প্রবলেম নিয়ে আমরা একটু আলোচনা করব। আপনারা যে প্রবলেমটি আজ দেখতে পাচ্ছেন, এলইডিটা অন হওয়ার পর একবার হোয়াইট, একবার গ্রিন, একবার রেড, একবার ব্লু অনবরত পরিবর্তন হচ্ছে। এটিকে সাধারণত আমরা বার্নিং প্রবলেম বা বার্নিং মুড বলে থাকি। এটি সাধারণত মেমোরিতে ভুল ইনফরমেশন যাওয়ার জন্য এই প্রবলেম হতে দেখা যায়। এছাড়া ময়েশ্চার পড়লেও আমাদের ফ্ল্যাপের মধ্যে যদি ময়েশ্চার পড়ে সেক্ষেত্রেও এই প্রবলেম দেখা যায়, কিন্তু মূলত মেমোরিতে ভুল ইনফরমেশন যাওয়ার জন্যই এই প্রবলেম হতে আমরা দেখতে পাই। অনেক ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে পাওয়ার বটন অনেকক্ষণ চেপে রাখলে, 20 থেকে 25 সেকেন্ড চেপে রাখলে এই প্রবলেম সলভ হয়ে যায়, কিন্তু সব সময় এটি প্রযোজ্য নয়। কিছু কিছু ক্ষেত্রে এটি ঠিক করা সম্ভব হয় পাওয়ার বটন প্রেস করে। তো দেখুন, আমি সেটটি ওপেন করে নিয়েছি। আপনারা মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন। আমি আগেই বলেছি বোর্ডের মেমোরিতে ভুল ইনফরমেশন যাওয়ার জন্য এই প্রবলেম হতে পারে, বার্নিং মুডে চলে যেতে পারে, বার্নিং প্রবলেম বলতে পারেন, এই প্রবলেম দেখা যায়। তো সেই ক্ষেত্রে আমরা যদি এই কার্ডটি, মাদারবোর্ড বা কার্ড তাই বলেন, রিপ্লেস করে দিই, সচরাচর আপনারা স্যামসাংয়ের হয়তো অরিজিনাল এই মাদারবোর্ডটি পাবেন না। সেক্ষেত্রে আমরা চাইনিজ বোর্ডও ইউজ করতে পারি। যদি এটি চেঞ্জ করে দিই সেক্ষেত্রে এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।